এটা হচ্ছে 225 সিসি কার্বোরেটর। এই কার্বোরেটর নতুন কার্বোরেটর এখন জয়েন লাগাবো, এটা নতুন গাড়ি রেস স্লো পায়দা থাকে ওই হিসাবে কার্বোরেটর লাগাবো। রিয়াদ কই কার্বোরেটর ক্লামটা কই রাখছেন তো? রিয়াদ কার্বোরেটর ক্লামটা কই? স্টপ করেন না, স্টপ করেন। রিয়াদ আস্তে স্ক্রুড্রাইভারটা কত? হ্যাঁ আপসেলটা খোল। এটা আপসেলটা খোল। দাদা ছিল না না আগুনটা দিব না। দর্শন আর দাদা দর্শন আর দাদা এই 10 ডালিল
এটা খুললাম উপরে এটা কয় এটা লাগা না ফাইটটা গেছে না মোটটা হুম তো না হলে একটা কলর ওষুধ দে সেই ভিতরে দেন রেসিট তেলের ভাই চলো ये भाई इधर घुजा लगान जाए ना উফি দেন আমরা খাই উঠবে যেটা তাই মানে চাইছিলাম ঘুরে দিলে একটু সুন্দর লাগলো আর কি মানে ইয়াটা গো মানে লগ আসলো না একটা ক্লাম আসলো ও ক্যালেন্ডার আমরা দিয়ে যাই নিয়ে জানে ক্লামটা গো তাইলে ফাইব্রিতে ক্লাম আসলো না নিয়ে এই বেটা তাইলে ক্লামটা ইয়া তাইলে ফাইব্রিতে ক্লাম আসলো না এমনি আসলো বলা আসলো ক্লাস চালাতো মাথাটা জাম হয়ে গেছে তারটা পাল্টে দিবি তার তো নতুন তার নতুনটা পাল্টে নিলাম তার উল্টা লাগাইতে আছে তো চাইতেছি বেড়া উল্টা লাগে আমি কি বুঝি না কি চাইতেছি না না সরি মাথাটা ডুবে নেই মানে সাইডে বানাকে না এটা দে পিস্টন কথা একটু ইয়ে দিয়ে ঢুকে না বাবা ওই যে মোবাইল দিয়ে ঢুকে না একটু মোবিল তাহলে একটু মোবাইল দিয়ে তো না না আমি তুলে না মোবাইল মোবাইল কেন সব আঙ্গুল দিলো তাকে আপনি মোবাইল কেন ডাকো একটু আঙ্গুল দেবো তো মোবাইল দেন তাতে এটা হচ্ছে 225-এর কার্বন ইয়া 225-এর সিএনজি কার্বোরেটর নিউ মডেল 2021-এর যে কার্বোরেটর নতুন লাগাইছে 12,000 কারণে এটা হচ্ছে পিস্টন 225-এর এক্সেলটার পিস্টন এটাকে ভালো করে মোবিল দিয়ে লাগাইতে হবে না হলে ভিতরে জ্যাম হয়ে যাবে একটু মোবিল ভিতরে দিতে হবে একটু মোবিল ভিতরে দিতে হবে তারপরে এটা লাগাতে হবে তেল মেল না হ্যাঁ তেল মেল পাওয়া যাবে এটা কাম নাই এটা কাম নাই এটা ডবা ফুল না দলে উঠো না এটা ফুল এটা করতে আছে ধরেন কোনো ফাসার ভিতরে
ऐसा नहीं ये तो हमने सारा किया पूछा वो तो लूज प्लास्टर के साथ दिया ये डाले काम करे लूज कितनी এটা সাপ দিলে তো লুজ হবে এটা সাপ দিলে উল্টা এ ফেলা আরেকটা লাগাই ফেলা আরেকটা উল্টা উল্টা আরেকটা সাপ শখ লাগাবো তো শখটা আসেনি শখ ভালো লাগাবো শখের ইয়া লাগে না শখের ইয়া লাগে শখের লাইনটা লাগে দে যদি শখের লাইন আছে না শখের লাইন লাগাইলে তো হেটা খুললে তুই আগেরটা আগেটা না যেটা বলতে হবে আর বাটা যেমনে আসলে এমনি লাগা সব না লাগালে না ভালো আছে সৈদ্য রাইলে তাহলে সৈদ্য রাইলে দে হয়তো কাজ না করে লাগে তো ওটা জরুরি লাগবে না না সিঙ্গাল সিঙ্গেল জায়গা নাম মারি এটা সিং এটা তাকে হলে এটা মাথায় মেহেন্দাকে শখ টানা নাকি সাথে কত টানতে তো করতে শখটা যাতাতে তো নিচের দিকে জাম হয়েছে তো হতো না কেবল তো গুলো যায় না কেবল তো ঘুরবে কিন্তু এটা মাথা লাগিয়ে দিয়েছে না একটা কি আছে মাথা থাকে যাচ্ছে যে মাথাটা একটা তখন খুলতাছি এই মাথাটার ভিতরে একটা আছে আমি এটা কইছি না তো এই মাথাটা তো পুরোটা কোন যাবে তার সিস্টেম না এটা তার সিস্টেম কোন গেল তারটা কাটতেই বন্ধ কেবিন কেটে দে বাবা দোষ না গায়ে লেগে কইতাছি তো আমি এটা এন্দাই লকটা খুলে করতে পারবি আর লকটা বলতে গেলে কেবিনে কাটতে হইব এটা দাগ লাগতো না সব এটা মাথাটা দে লাগাই দে
এটা সমস্যা নেই, এটা লাগে তোর কিসে এটা একসাথে কেবিন শক ফার্স্ট নি যাই, শকের কেবিন ফার্স্ট নি যাই, শকের কেবিন ফার্স্ট নি যাই, তো শকটা ঢেকে দেন। শকটার মূলত কাজ কি? তেল অভাব হলে শক টান দেয় আর কি। হ্যাঁ, তেল অভাব হলে শক টান দেয়, মানে তেল দিয়া রাখতে রাখতে একটু অবাধ ফুটে যায় না, অবাধ ফুটে লেগে দেয়, শকটা টান দিলে তেলটা অবাধ ফুটতে হয়ে যায়, হয়ে গেলে তো গাড়ি স্টার্ট হয়ে যায়। গ্যাস যেরকম অবাধ হয়ে গেলে গাড়ি স্টার্ট হয় না, এই তেলটাও অবাধ হয়ে গেলে গাড়ি স্টার্ট হচ্ছে না। নাম জানিস শেষ, কাম শেষ। আরে জাম নাই গ্যাসের কিলো মার 170 মার মার একসাথে যাবো না সবন, একসাথে সারা মার ধরিস না। লাগবে আওয়াজ আছে, আওয়াজ শুনে টিভি দেয় না, ইঞ্জিনিয়ার আওয়াজ আছে না, আওয়াজ তো টিভি তাই বল।